হ্যালো গাইস এন্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সো আজকে যে জায়গাটায় আমরা অ্যাকচুয়ালি যাবো সেই জায়গাটা হচ্ছে ছাঙ্গে ওয়াটারফল। জলপাইগুড়ি থেকে অ্যাপ্রক্সিমেটলি 120 কিলোমিটার আমাদের ডিস্টেন্স। তো আমি আর বর্ণব ওই জন্য বর্ণবের মেটিওর নিয়ে, আপনারা এটা মেটিওরের একটা ভিডিও দেখেছিলেন হয়তো, আমার চ্যানেলে একটা ভিডিও আছে মেটিওরের রিভিউ সম্বন্ধে। আপনারা যদি না দেখে থাকেন তো আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চেক আউট করতে পারেন। তো যেহেতু মোটামুটি ডিস্টেন্সটা অনেক, তো আমি ভাবছিলাম যেটা কমফোর্টেবল লাইট হলে খুব ভালো হয়, তার জন্য মেটিওরটাকে চুজ করা হয়। জাস্ট অসাম গাড়ি। আর বাকি এখান থেকে যদি আপনারা দেখতে পারেন তো পাহাড়ের ভিউ দেখা যাচ্ছে এখান থেকে। তো এখন আমরা আছি গজলডাবাতে। আমি জানি না পিছনে আপনি দেখতে পাচ্ছেন কিনা, পরিষ্কার হবে। পিছনে অ্যাকচুয়ালি কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এখানে আমরা মোটামুটি যেভাবে দেখতে পাচ্ছি, এখন ওয়েদার ভালো থাকলে এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার হয়ে দেখা যায়। আজকে অতটা ওয়েদার অ্যাকচুয়ালি মেঘ আছে জন্য ওয়েদার অতটা ভালো না আর কি, বাট রোদ আছে, গরম লাগছে প্রচুর। তো সেই ভিডিওটা এখানে শুরু হবে। তো শুরু করা যাক আজকের ভিডিও। মোটামুটি 1-1.5 ঘন্টা রাইড করার পরে আমরা এখন গরুবাথানে এসেছি। তবে এখানে আমাদের বেশিক্ষণ দাঁড়ানোর প্ল্যান নেই। কিছুক্ষণ দাঁড়ালাম, এখানে একটু চা খেলাম, কারণ অনেকক্ষণ রাইড করার পর ক্লান্তি হয়। তো ওই জন্য চাটা খেয়ে আমরা এখান থেকে বেরোবো আর কি। একটা কথা আমি বলতে, সেটা হচ্ছে গরুবাথানে এতবার আমরা এসেছি, বাট এতবার কম্পারেটিভলি এইবার সত্যি কথা বলতে জলটাকে আমার সত্যি খুব ভালো লাগছে দেখতে। গরুবাথানে এত জল আমি ফার্স্ট টাইম দেখলাম, জাস্ট ক্রিস্টাল ক্লিয়ার জল যাকে বলে। সো দেখা হচ্ছে আপনার সঙ্গে মোটো ব্লগে। আমরা আবার কিছু কাছাকাছি গিয়ে মোটো ব্লগ কন্টিনিউ করবো। So let's continue the ride. তো ম্যাপে যেরকম দেখলেন অ্যাকচুয়ালি সেরকম জায়গাতে এখন আমরা দাঁড়িয়ে আছি। মোটামুটি এটা গরুবাথান থেকে প্রায় 25 কিলোমিটার মতো ডিস্টেন্সে এখন আমরা আছি। আর রাস্তাটা সত্যি খুব আঁকা বাঁকা। আমরা তো প্রায় লিন করতে আসলাম। তবে যে সমস্ত যারা রাইডার আছে মোটামুটি যারা লিন করতে পছন্দ করে, স্পোর্টস বাইক চালায়, তার জন্য সত্যি খুব পারফেক্ট রোড। আপনারা যারা লিন করতে পছন্দ করেন এখানে ভালো লিন করতে পারবেন। রাস্তাটা সেভাবে টার্ন করা যাতে আপনাদের কোনো রকম অ্যাক্সিডেন্ট না হয়। বাট এখন অনেকটা পথ আমার যেতে হবে। লাভার সামনে গিয়ে আমি মোটো ব্লগ শুরু করবো, কারণ এখন এখানে রাস্তাটা প্রায় মোটামুটি একই রকম। তো একই রকম রোড দেখতে খুব একটা ভালো লাগবে না ভিডিওতে, তার জন্য সেখান থেকে ব্লগটা আমি কন্টিনিউ করবো। তো দেখা হচ্ছে আপনার সঙ্গে মোটো ব্লগে। ততক্ষণের জন্য এনজয়। তো গাইস ব্যাক টু মোটো ব্লগ। তো এখন আমি সুইচ করলাম, এতক্ষণ বরফ চালাচ্ছিল আর এখন আমি চালাচ্ছি। তো এখান থেকে লাভা মোটামুটি 2 থেকে 3 কিলোমিটার দূরে। লাস্ট টাইম যখন আমি লাভার হিসাবে এসেছিলাম সেই সময় লাভা একটা মনেস্ট্রি ছিল, তো ওখানে যাওয়া হয়নি আনফর্চুনেটলি, কারণ সময় কোভিড ছিল আর কোভিড সিজনের সময় সেখানে একটা বন্ধ ছিল।
তো আমরা যেতে পারিনি ওখানে। তো এখন আমরা ট্রাই করবো সেখানে যাবার, আসার সময়। এখন যাবো না, এখন আমরা ডিরেক্ট যাবো ছাঙ্গে কোলাখাম ওয়াটারফল। সেখান থেকে ব্যাক পাওয়ার সময় সেই মাছটি যাওয়ার চেষ্টা করবো আমরা। তো আজকে ওয়েদার তো সত্যিই খুব ভালো, বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, বাট বৃষ্টি এখানে হয়নি। ও ভাই সাহ, কি ভিউ ভাই সাহ। আজকে আমরা একদম রাইড অন টাইমে আছি, একদম টাইম মতো আমরা এখানে পৌঁছে গেছি মোটামুটি। টাইম মতো কোনো জায়গায় পৌঁছলে একটা সুবিধা হচ্ছে, এটা আপনি এখানে যাবেন সেখানে স্পটে গিয়ে অনেক টাইম আপনি স্পেন্ড করতে পারবেন। আর টাইম স্পেন্ড করলে যে কোনো যাওয়া এখানে সেই জায়গায় যদি ভালো আপনি টাইম স্পেন্ড করতে না পারলেন তো আনফর্চুনেটলি এতক্ষণ রাইডটা কোনো মানে হয় না, মিস হয়ে যায় ব্যাপারটা। তারপর আমাদের ডান দিকে একটা রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা ধরতে হবে আর কি। তো ম্যাপ তো আমাদের অন করা আছে, দেখা যাক। তো এই রাস্তাটা দিয়ে যাবো না ভাই, তো লাভা জংশন তার পাশে রাস্তা দিয়ে তো। তো এন্ট্রি করতে হবে। আপনার কতক্ষণ টাইম এখানে? 4টে লাস্ট নাকি? খোলা থাকবে না, একটু টাইম নিতে কোনো সমস্যা নাই তো? ঠিক আছে। আমরা হচ্ছে ওই কোলাখাম চাঙ্গে ফলস। এখন জল কেমন আছে ওখানে দাদা? ঝর্ণায় বেশি আছে না? মানে ভালো ভিউ পাওয়া যাবে তো? ঠিক আছে। হেঁটে কতক্ষণই মোটামুটি? তাও হেঁটে আধা ঘন্টা? ঠিক আছে, চলে যাবো, কোনো সমস্যা নেই। তখন ফিটনেস তো আছে আপনাদের, আশা করি। अनेक गाड़ी गई तो अनेक गए ना? बोलो ना। एक बात बोल सकता हूँ? हाँ बोलो ना। आपका ये जो आगे का फ्रंट कैमरा है ना, हाँ हाँ, उसका कितना रेंज पड़ेगा? इसका ये GoPro Hero 8 है। इसका कीमत मोटा मोटी पकड़ लो आप। अभी तो जब फ्लिपकार्ट ऑफर चल रहा था ना, अभी बिग बिलियन पे, तभी इस पे ऑफर था 26,000, अभी 32 हो गया फिर से। 32 हो गया ना? हाँ, तो बिग बिलियन डे में खरीदेंगे और कार्ड अगर होगा आपके पास तो आपको बहुत ज़्यादा बेनिफिट होगा। ठीक है, थैंक यू। चलो, তো এখন আমরা চাঙ্গে ফলসের রাস্তায় ঢুকে গেছি। অ্যাকচুয়ালি এখান থেকে মোটামুটি 10-11 কিলোমিটারের মতোই হবে ডিস্টেন্স। আর এখান থেকে এন্ট্রি করতে হলো আমাদেরকে। এন্ট্রি আমাদের 120 টাকা নিল। এটা আমরা এক্সপেক্ট করিনি অ্যাকচুয়ালি 120 টাকা লাগবে। আর চলো, প্রথমবার এসেছিল, জানতাম না ব্যাপারটা। না এখন না, এখান থেকে মোটামুটি যে লোকটার সাথে কথা বললাম, ভালো, এখান থেকে মোটামুটি আমাদের কিছু ইনফরমেশন পেয়ে গেলাম আমরা, যে এখানে কোথায় বাইক রাখার জায়গা আছে না আছে। সো লাইটটা কন্টিনিউ করা যাক আর কি। রাস্তাটা খুব ন্যারো অ্যাকচুয়ালি, তো চালাতে খুব একটা প্রবলেম হচ্ছে না, যেহেতু রাস্তাটা ভালো আছে। খারাপ হলে তো রাস্তাটা চালাতে খুব প্রবলেম হতো। হ্যাঁ, অনেকক্ষণ পরে ভাই একটু ভালো রাস্তা পাওয়া গেল। এখন চালিয়ে একটুখানি ভালো লাগছে তুলনামূলকভাবে। তখন পরে একটুখানি ভালো রাস্তা পাওয়া গেল, তাও রাস্তাটা ভাঙা ছিল ভাই। 0 কিলোমিটার। এটা হচ্ছে কোলাখাম, কিন্তু এটা কোলাখাম ভিউ না ভাই। ও দাঁড়াবো, কোলাখাম দাঁড়াবো। ও ভাই সাহ, কি ভিউ ভাই। অনেকক্ষণ পরে একটু আরাম পাওয়া গেল। এটা হচ্ছে কোলাখাম ভিউ পয়েন্ট। কোলাখামের এখানে ঝর্ণা ছিল, জানি না কোথায় সেটা তো খুঁজতে হবে কিছুক্ষণ পরে। বাট এই জায়গাটায় যা ভিউটা পেলাম আমরা, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা কিছুটা ভিউ, পাহাড়ের কিছুটা ভিউ, পাহাড়ের উপর বিশেষ করে মেঘগুলো জাস্ট অসাম। আর তার মধ্যে আজকে যেহেতু ওয়েদারটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন, মানে বেশ ভালো ওয়েদার, সুন্দর আকাশ পরিষ্কার, খাঁচা খাঁচা শরতের মেঘ, এইগুলো একটা আলাদাই ভিউ লাগে সত্যি কথা বলতে গেলে। দারুণ লাগে দেখতে। পাহাড়ে এই সময়টা হচ্ছে পারফেক্ট টাইম পাহাড়ে আসার। এই সময় থেকে শুরু হচ্ছে, মার্চ এপ্রিল চলবে। মার্চের তো পুরো পিক পয়েন্ট থাকে সেই সময়। বাট এই সময় ভালো, লোকে এই সময় আসে না এক সময়, কারণ বৃষ্টি পড়ে। এই সময় পুরো ফুল টুল থাকে ভাই, সেরা লাগে দেখতে এই সময়টা। তো এখান থেকে ছাঙ্গে মোটামুটি 5 কিলোমিটার মতো, হ্যাঁ 5-6 কিলোমিটারের মতো, বেশিক্ষণ লাগবে না। কত ফুল রে ভাই এখানে। রাস্তা খুব একটা ভালো না। আর রাইডার, প্রো রাইডার, রাইডার দেখলে আমার মনটা খুশি হয়ে যায়। তো ছাঙ্গে এখান থেকে আমি এখন দেখলাম শুধু একটা মাইলস্টোনে 5.78 কিলোমিটার দেখাচ্ছে। তো আমি তার আগে যেখানে ভালো স্পট পাবো, যেখানে ভালো ভিউ পাবো, আমি সেখানে ভিডিওটা কন্টিনিউ করবো।
তো এখন আমি ব্লগটা এইখানেই আপাতত পজ করছি, বুঝলেন? पत्ते ले रहे हो? तुम्हारे हाथ से तो घड़ी बहुत ज्यादा बड़ा हो गया। तुम्हारे हाथ में जो घड़ी पड़ा है ना, पहने हो तुम, बहुत ज्यादा बड़ा हो गया। किसका है? तुम्हारा है? अच्छा, हाँ, किसके लिए? किने ओ अच्छा, तुमने खेल दिया है इसको। चलो बाय, चलो। ভাই অফরোড শুরু হয়ে গেল নাকি এখান থেকে? প্রপার অফরোড তো ভাই, ভাগ্য হলো আমার আনফোর্ড নিয়ে আসে নাই ভাই এখান দিয়ে, তাহলে হাল বেহাল হয়ে যেত আমাদেরকে। 40 মিনিট যাচ্ছে না কেন বলতে এই কারণেই, কারণ রাস্তাটা তো খুব একটা সুবিধার না। এতক্ষণ ঠিক ছিল, 36 মিনিট চলে আসলাম 1 ঘন্টার মধ্যে, সেখানে এখানে 45 মিনিট কেন দেখাচ্ছে, 45 মিনিট কেন দেখাচ্ছে? ওয়াটার ক্রসিং ভাই। তবে এটা কি বলতে, এখন যেহেতু ঝর্ণার সময় তো রাস্তাটা ভিজা ভিজা, কিন্তু বর্ষাতে আসতে পারবি না, যেদিনকার বৃষ্টি বৃষ্টি পড়ে সেখানে আসতে পারবি না ভাই, খুব সমস্যা যাবে কেন আসতে। ঠিক আছে, রাস্তাটা সবসময় যদি ভালোই হয় তাহলে অ্যাডভেঞ্চার করার মজা কি হবে ভাই? অ্যাডভেঞ্চার করতে রাস্তাটা খারাপ দরকার, বড় হচ্ছে এটা। তো আমি এখন ভিডিওটা বানাচ্ছি, পুরো র ভিডিও বানাচ্ছি অ্যাকচুয়ালি। আমি এরকম বানাবো না যে কেটে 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 কেটে। আমার যে কনভারসেশন হচ্ছে বরাবর আমার সঙ্গে রাইডারদের কথোপকথন বলতে পারেন আপনারা, সেগুলো পুরোটাই আমি দিচ্ছি ব্লগে। আশা করি ভালো লাগবে আপনার সবার। রাস্তাটা দেখ, কাগজের রাস্তা হয়, জানিস তো, পাতি কাগজের রাস্তা মনে হচ্ছে। রাত্রে ভয় লাগবে এই রাস্তা কি বলছে, পাইন গাছ ভাই, আর পাইন গাছগুলো বড় বড় দেখ, বিশাল লম্বা পাইন গাছ। হ্যাঁ, সেকেন্ড গেছে যাচ্ছি না, ওরকম আছে এটা। এরকম জায়গায় যাচ্ছে ভাই, মাহিন্দ্রা থার নিয়ে আসা যাচ্ছে ভাই। হ্যাঁ, এরকম জায়গায় মাহিন্দ্রা থার নিয়ে আসলে ভাই সেরা লাগতো। কোলাখাম 5 কিলোমিটার দেখাচ্ছে এতক্ষণে, একটুখানি সূর্যের মুখ দেখলাম আমরা। এই আমরা আসছি কোন দিতে বলতো ভাই? এই পাশ দিয়ে আসা উপর উঠলাম না? না না, এই রাস্তাটা না ভাই, এই রাস্তাটা না, নিচে নামি নাই, নামি না আমরা, উপর থেকে আসছি, উপর থেকে কোন দিকে আসলাম আমরা? ওই দেখ সামনে দেখ কি নেহাড়াভিড়ি জঙ্গল ক্যাম্প ভাই, এটা না, এই পাশ দিয়ে। আপনারা কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এই যে ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন, এই টপে কোথায় ভাই, এই যে এই জায়গাটায় কাঞ্চনজঙ্ঘা। এখানে জুম করে দেখাই আপনাদেরকে, যে কাঞ্চনজঙ্ঘা। এখন বাজে প্রায় 1:30টার মতো, আর এখন আমরা সাঙ্গে ফলসে পৌঁছালাম। তো এখন এখানে কিছু খাওয়া দাওয়া করবো, কারণ না খাওয়া দাওয়া করে এখন আর করা যাচ্ছে না। আমার সকাল থেকে জাস্ট একবার খালি খেয়ে এসেছি, সকালবেলা বেরোনোর সময় 8টার সময় বেরিয়েছি আমরা, তারপর থেকে খাওয়া দাওয়া হয়নি। তো এখন এখানে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা নিচে যাবো। মোটামুটি 500 মিটারের মতো হাঁটতে হবে। আর এখানে কিছু চার্জ আছে, যেরকম ধরুন আমার ঢোকার সময় 120 টাকা দিয়ে জঙ্গল সাফারির জন্য কিছু চার্জ দিতে হলো, আর এখানে গাড়ি রাখার জন্য, বাইক রাখার জন্য 50 টাকা। সো কম্পারেটিভলি একটু দাম বেশি হয়। তো আপনার চেষ্টা করবেন সেভাবেই আসার। এখান থেকে মোটামুটি এখন 500 মিটারের মতো হাঁটা পথ নাকি ভাই, পুরো সিঁড়ি হাঁটা পথ। হাঁটাও হলো, একটুখানি ঘোরাও হলো, কি বলিস? হ্যাঁ, একটুখানি আমাদের ট্রেকিংও হয়ে যাবে মোটামুটি বলতে গেলে। সকাল থেকে রাইডিংও হলো, এবার ট্রেকিং, তারপরে ওয়াটারফলে যদি স্নান করে নেবো। এখানে বেশি থাকতে পারবো না, জাস্ট কারণ এখানে পুরো জঙ্গল রাস্তায় আসলাম আমরা। তো এখানে সন্ধ্যার পরে মোটামুটি অন্ধকার হয়ে যাবে, মানে পুরো ঘন অন্ধকার হয়ে যাবে, জাস্ট বিকজ এখানে সূর্য আলো খুব একটা পৌঁছায় না। কারণ দিনের বেলা যখন আমরা আসলাম সেই মুহূর্তেই এরকম অন্ধকার ছিল। তো স্বাভাবিকভাবে যখন অন্ধকার হবে সেই মুহূর্তে আরও বেশি অন্ধকার হয়ে যাবে। তো রাত্রিবেলা রিস্কটা আমরা নেবো না, তাই তাড়াতাড়ি এখান দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবো। তো মোটামুটি এখন আমাদের টাইম আছে, এখন 2টার মতো বাজে। তো কিছু খাওয়া দাওয়া করলাম, ওই জন্য 2টা বেজে গেল। এখানে আধা ঘন্টা 1 ঘন্টা থাকবো, তারপরে ব্যাস এখান থেকে ব্যাক করার প্ল্যানিং। সো যাওয়া যাক। তো অ্যাকচুয়ালি আমি এর আগে কখনো ট্রেকিং করিনি, বাট এবার ফার্স্ট টাইম আমি ট্রেকিং করছি, মানে অল্প হলেও ট্রেকিং করছি। তো সেই হিসাবে আমি যা বুঝতে পারলাম যে পাহাড়ে ওঠার থেকে পাহাড়ে নামাটা বেশি মনে হয় চাপের, কেন কি পুরো রেজিস্ট্যান্স দিয়ে নামতে হচ্ছে আর কি, খুব কষ্ট হচ্ছে পায়ের মধ্যে অল্প অল্প। তো যেহেতু কষ্ট হচ্ছে তার জন্য এখানে বসার জায়গা আছে, উপরে এক জায়গা ছিল বসার জায়গা, আর আমার পেছনে বর্ণব। উঠতে হবে বলতে অনেকটা স্টিফ, একদম খাড়া টাইপের, একটু তো কষ্ট হচ্ছেই পা দিয়ে নামতে।
মোবাইলটা ভিজে যাচ্ছে আমার রে। তো অ্যাকচুয়ালি আমরা নিচে পর্যন্ত গেছিলাম, নিচে বলতে ওই পর্যন্ত, ওইখানে ওই পর্যন্ত গেছিলাম আমরা। তো একটু রিস্ক হয়ে যায়, বাট আমি সবাইকে রেকমেন্ড করবো না যাওয়ার জন্য। বাট আমরা নিচে গেছিলাম, আমাদের এখন পা পুরো ভিজা, আমার তো পুরো পা ভিজা, পুরো পা এখন পুরো ভিজা। সো তো বাকি আমার জানা নেই আর কোথায় কোথায় এরকম ওয়াটারফলস আছে, বাট আমি যতগুলো ওয়াটারফল দেখি তার মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট আমি বলতে পারি। আমাদের এনজয়মেন্ট হলো, আমরা প্রথমে নামলাম, তার দেখা দেখি অনেকেই নামলো, বাট আমি রেকমেন্ড করবো না নামার জন্য, কারণ এটা পুরো রিস্কি হয়ে যায়। ব্যাপারটা হচ্ছে এটা প্রায় 120 কিলোমিটারের মতো রাস্তা, তার মধ্যে কিছুটা বাজে, মানে 20 কিলোমিটার মতো বাজে রাস্তা, বাকিটুকু ভালো ছিল। তো আমি এতখানি বলতে পারি যে যারা জলপাইগুড়ি আছো বা জলপাইগুড়ির আশেপাশে যদি থাকো বা উত্তরবঙ্গে যদি ঘুরতে এসে থাকো, তো এই ফলসটা নিশ্চয়ই দেখবে। আমার তরফ থেকে মাছ রেকমেন্ডেড প্লেস। তো মোটামুটি এখানে অনেকক্ষণ আমরা কাটালাম, প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেল, এখন প্রায় 8টার বেশি বাজে। তো আমাদের ব্যাক করতেই হবে, কারণ ডিস্টেন্স অনেকটা, প্রায় 120 কিলোমিটারের মতো। ওদের সময় আরও বেশি পরিশ্রম হচ্ছে মনে হচ্ছে, কারণ এতক্ষণ ওখানে হাঁপানোর পরে মনে যাচ্ছে না এখন। মনে কেমন লাগছে ব্রো? কেমন লাগতেছে জায়গাটা? কেমন জায়গাটা? সুন্দর, খুব সুন্দর। রেকমেন্ডেড? হ্যাঁ, জায়গাটা কি রেকমেন্ডেড? একদম মাছ রেকমেন্ডেড। তো গাইজ এখন মোটামুটি 3:30টার মতো বাজে, আর এখন আমরা এখান থেকে ব্যাক করে যাচ্ছি। বেশি রাত্রি করলাম না, একটু থাকা ইচ্ছে ছিল, বাট আমাদের কিছু করার নেই, এখন এখান থেকে ব্যাক করতেই হবে। কারণটা হচ্ছে এখানে রাত্রে হয়ে গেলে আমি বারবার করেই বললাম খুব সমস্যা হতে পারে। আমি রেকমেন্ড করবো আপনারা তাদের এখান থেকে বিয়েটা যাওয়ার চেষ্টা করুন, যদি আপনাদের বাইক থাকে পার্সোনাল। তো বাকি ফলে করলে কোনো সমস্যা হবে না। আর সময় আমরা মোটামুটি মালবাজার ডামডিং হয়ে গরুবাথান আর তারপরে এখানে এসেছি, বা যাওয়ার সময় গরুবাথান দিয়ে আমরা কালচা হয়ে ব্যাক করবো, নাটাগুড়ি হয়ে ব্যাক করবো আর কি। তারপরে যে রাস্তাটা জলপাইগুড়ি যায় সেই রাস্তাটা আমি রাত্রে রেকমেন্ড করি না, অ্যাজ কম্পেয়ার টু উত্তরবঙ্গের রাস্তা থেকে নাটাগুড়ি অনেক সেফ আর কি। তো এখন আমরা এখান থেকে ব্যাক করে যাচ্ছি। তো গাইস এখন আমরা চলে এসেছি গরুবাথানে। তো আজকের একটা এই পর্যন্তই। সো আপনার যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার মনে হয় আজকে ভিডিওটা ভালো লাগবে আপনাদের, কারণ আমরা অনেকটাই অ্যাড করেছি আর অনেকটাই ভিডিওতে আমরা ইনক্লুড করেছি। ভিডিওটা হয়তো অনেকটা বড় হয়ে গেছে। আর প্লিজ কমেন্ট ডাউন করতে ভুলবেন না, কিছু একটা কমেন্ট করুন আপনার যেটা ভালো লাগে বা আপনার যে পার্টটা ভালো লেগেছে সেই পার্টটা। বাকি আপনার যদি কোনো সাজেশন থাকে সেটা নিশ্চয়ই আমাকে বলবেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।